বাংলাদেশে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যার্থে ফান্ড রেইজিং এর লক্ষ্যে রবিবার নর্দাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক ফুটবল ম্যাচ স্থানীয় স্পেন্সার ফুটবল ক্লাব মাঠে অনুষ্ঠিত হয়েছে। প্রীতি ফুটবল ম্যাচে রেসকোর্স এফসিকে ৩-১ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সেন্ট জেমস এফসি। বিস্তারিত দেখুন এম এ ফাত্তা চৌধুরী ফয়সলের রিপোর্টে। সম্প্রতি স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের অনেক এলাকা ব্যক্তিগত কিংবা বিভিন্ন সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছেন প্রবাসীরা। এদিকে বন্যায় বিপর্যস্ত মানুষের সাহায্যার্থে ফান্ড রেইজিং এর লক্ষ্যে নর্দাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। স্থানীয় রেসকোর্স এফসি বনাম সেন্ট জেমস এফসি এর মধ্যকার ফুটবল টুর্নামেন্টটি রবিবার বেলা ২টায় স্পেন্সার ফুটবল ক্লাবে অনুষ্ঠিত হয়। প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে উত্তোলিত অর্থের পুরাটাই বন্যায় বিপন্ন মানুষের সহযোগিতা দান করা হবে, এমনটাই জানান এনবিএ চেয়ারম্যান আকিক মিয়া। এ সময় উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান ইকবাল খান এমবিএ, অ্যাসিস্ট্যান্ট ট্রেজারার আব্দুল মতিন, সদস্য দারা মিয়া, মাহিবুদ্দিন প্রমুখ। We've organised a charity football match, Town Centre versus St James. This charity football match is in appeal of raising money for Bangladesh flood victims in Bangladesh. I'd like to congratulate both teams today and all the supporters that come here to support us. Inshallah, we've got another event next Sunday in the Bangladeshi Association. I wish everyone to attend that event as well. তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় দর্শকদের সব উত্তেজনার অবসান ঘটিয়ে রেসকোর্স এফসিকে ৩-১ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন সেন্ট জেমস এফসি। নারী, পুরুষ, শিশু কিশোর সহ সব শ্রেণীর দর্শকবৃন্দ গ্যালারিতে বসে প্রীতি ফুটবল ম্যাচটি উপভোগ করেন। রকমারি খাবার পরিবেশনের মাধ্যমে উত্তোলিত অর্থ দিয়ে ফান্ড রেইজিংয়ে সহযোগিতা করেন অনেকেই। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব এম এ রৌফ, গয়াস মিয়া, প্রাক্তন এনবিএ প্রেসিডেন্ট এম এ লতিফ, প্রাক্তন সেক্রেটারি ফয়জুল ইসলাম, আলাল মিয়া প্রমুখ। এম এ ফাত্তাহ চৌধুরী ফয়সল, NTV ইউরোপ নিউজ, নর্দাম্পটন।